ছোলার ডালের এই নতুন রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, একটি খেলে আর একটি খেতে চাইবেন। প্রথমে ছোলার ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে 4 থেকে 5 ঘন্টা। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, 2টো শুকনো লঙ্কা, আদা ও রসুন। এই মশলাটাকে একটু আধা ভাঙা করে পেস্ট করে নিলাম। তারপরে এই মিক্সার গ্রাইন্ডারে সে ভিজিয়ে নেওয়া ছোলার ডালগুলোকে দিয়ে পেস্ট করে নিলাম। অল্প একটু মিক্সার গ্রাইন্ডার ধুয়ে জলটা দিয়ে দিলাম, সেই মশলার পেস্ট দিয়ে দিলাম আর দিলাম সুজি। তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং কালো জিরে দিয়ে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে 4 থেকে 5 মিনিট পর্যন্ত স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। সুজিগুলো ভালোভাবে ফুলে গেলে এর সঙ্গে পরিমাণ মতো আটা এবং অল্প ধনেপাতা কুচি মিশিয়ে নিয়ে এইরকম একটা টাইট করে ডো বানিয়ে নিতে হবে। তারপরে এর থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে একটু পুরু করে এরকম লুচির মতন তৈরি করতে হবে। মাঝারি আঁচে একটুক্ষণ সময় নিয়ে পুরিগুলোকে ভাজতে হবে। একেবারে ফুলকো হবে আর ভীষণ মুচমুচে, ভীষণ টেস্টি হবে। রেসিপিটি বানিয়ে দেখুন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।